ভিউয়ার্স, আমার একটা ফাঁকি আছে, মেয়ে ফাঁকি। আমি একটা পুরুষ ফাঁকি কিনলাম, আজকে বিয়ে হবে। আমি এসেছি এখন ফাঁকির দোকানে। হ্যাঁ, এখানে আছে একজন আমাদের বাঙালি চট্টগ্রামের। এদিকে না ভাই, এদিকে না। আজকে বিয়ে হবে, আপনারা অপেক্ষা করুন। বিয়ের ভিডিও আপনাদেরকে অবশ্যই দেখানো হবে, লাইভ ভিডিও দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন মাস্কেটে, ওমানের মাস্কেট হামিরিয়াতে ফাঁকির দোকান। এখানে সব ফাঁকি আছে, এখানে মাছ আছে, পুঁটি মাছ দেখতেছেন, পুঁটি মাছ। আমি একটা নিয়েছি, পুরুষ। বিয়ে হবে, আজকে বিয়ে হবে। আপনারা অপেক্ষা করুন পরবর্তী ভিডিওর জন্য। ওকে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। ভিউয়ার্স, আমরা এখন চলে যাচ্ছি কনের, যেখানে কনে আছে ওটা কি বলবো, ওটা বরযাত্রী। এখন আমরা বরযাত্রী, এখানে আছে বর, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনাদেরকে অবশ্যই বিয়ের অনুষ্ঠানের ভিডিও দেখাবো। আমরা এখন গাড়িতে, সবাইকে দাওয়াত রইল। সেখানে অপেক্ষা করতেছেন কনের সাথে আমাদের ভাই সাহেব দুলাভাই তৌহিদ। তো আমাদের বাইফু তো রয়েছে একজন, বাদিজা শাহিন। তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমরা এখন চলে যাচ্ছি ওয়াদিয়াদি হামিরা থেকে। আমরা এখন বিয়ের বাড়িতে যাচ্ছি, বিয়ের বাড়িতে। সেখানে কনে অপেক্ষা করতেছে আমাদের পাত্রের জন্য, বরের জন্য। দেখতেছেন আমাদের বর এখন ফিজারের মধ্যে আছে, হইচই করতেছে। ওদের জন্য খাদ্য নিয়েছি, এখন আমাদের জন্য কি খাদ্য রেখেছে ওইখানে কনের পক্ষ থেকে সেটা গেলেই বোঝা যাবে। তো আপনারা লাইনে থাকেন। এখন আমরা আছি ওয়াদিয়াদি সিগন্যালের মধ্যে, একটু গাড়ি জামের মধ্যে রয়েছি। ওকে, আল্লাহ হাফেজ, আপনারা লাইনে থাকুন। এখন পৌঁছে গেছি যেখানে বিয়ের অনুষ্ঠান হবে, সেখানে আমরা গাড়ি থেকে নামতেছি। এখন আমরা যাচ্ছি ভিতরে। আমরা এখন চলে এসেছি একেবারে বিয়ে অনুষ্ঠানে। আমরা দেখতে থাকুন। এখানে রয়েছে ভাই সাহেব, কনে নিয়ে অপেক্ষা করতেছে। কই আমাদের বউ কই, কনে কই, দেন কনে দেন। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমার বরকে খুলতেছে আর বাইফুর শাহিন। এখন আমরা বিয়ে পড়াবে, এখন আগ্ধ হয়ে গেছে। এখন আমরা ওদেরকে বাসার রাতে ঢুকিয়ে দেবো, এরপর আমরা চলে যাবো। একটু গরম রাখতে হবে এটাকে, নাকি তাদেরকে ঠান্ডাতে রাখা যাবে না। ঢুকিয়ে দেওয়া হলো যাদব। তো এদেরকে এখন দিয়ে দিয়েছি। আপনারা দোয়া করবেন তাদের কি দাম্পত্য জীবন যেন সুখী হয়। দোয়া করবেন। আমাদের জন্য কে এনেছে সেটা দিয়ে দেন। আমরা বরপক্ষ যখন আনলাম, বরপক্ষের জন্য কিছু কানাফিনা খাদ্য। তো আমরা কি খাদ্য আনবেন সেটা ব্যবস্থা করবো নাকি, তাহলে আমরা পরবর্তীতে। বরপক্ষকে একটা কলা দিয়েছে, কনে যেটা একটু খেয়েছে। তো এটা মোহাব্বতের। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে দেখতে পাচ্ছেন কনে অনেকক্ষণ চিন্তায় ছিল। এখন যখন তাদেরকে একসাথে রেখেছি, এখন তারা মনে কথা বলতেছে, অপরকে ভালোবাসা বন্ধ করতেছে, বিনিময় করতেছে একেবারে পাশাপাশি। আপনারা দেখতে পাচ্ছেন, দেখতেছেন আমার বর আর কনে, তাদেরকে খাদ্য দিয়ে দিতে হবে। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যেখানে ফিজারার মধ্যে তারা কিভাবে আছে। এটা ফিজারা না, এটা হচ্ছে এটা বাসার ঘর। সারা একে অপরের সাথে একেবারে সামনাসামনি বসা। না ফিজারা। ঠিক আছে।